Hey, hi, good evening, dear friends, and this is Smita. আমি এভাবে টিপসটা নিয়েছি রেফ্রিজারেটর নিয়ে বলবো বলেছিলাম। ফার্স্ট থিং হচ্ছে রেফ্রিজারেটরকে তোমাদের বাড়ি বা ফ্ল্যাটের ওয়েস্ট পার্ট, আমি টু সে ওয়েস্ট কর্নার অফ ইউর ফ্ল্যাট অর হাউস তোমরা রাখার চেষ্টা করো এবং রেফ্রিজারেটরকে অলওয়েজ ওয়াল থেকে 1 ফুট ডিস্টেন্সে রাখবে যাতে ওয়ালকে টাচ না করে রেফ্রিজারেটর। আর থার্ড থিং হচ্ছে রেফ্রিজারেটরের উপরে কোনো মেডিসিন রাখবে না, সেটা মেডিসিনের বক্স হোক বা ভুলবশত কোনো মেডিসিন হোক, জাস্ট বিকজ মেডিসিনের গুণগত মান সেখানে লেস হয়, মানে কমে যায়। আর লাস্ট থিং হচ্ছে কোনো জুয়েলারি আইটেম এবং লিকুইড ক্যাশ রেফ্রিজারেটরের ওপরে রাখবে না, সেখানে তোমার বাড়ির মানি ফ্লো বেরিয়ে যায় এবং আনওয়ান্টেড এক্সপেন্ডিচার হওয়া স্টার্ট হয়। তাহলে এই চারটে জিনিস অফকোর্স মনে রেখো। এটা ছিল আমার একটা ছোট্ট টিপস। আমি আসছি নেক্সট ভিডিও নিয়ে। টিল দেন, বাই বাই।